সুপ্রভাত বন্ধুরা, আমি আজকে একটা নতুন দিন নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের কাছে। ভিডিও আমার স্কিপ করবেন না। আমি আপনাদের বিনোদন দিতে পারছি না আমি জানি, কিন্তু অনেক তথ্য দিতে পারছি যেটা আপনাদের বর্তমান বা ভবিষ্যতে কাজে লাগতে পারে। হ্যাঁ, অনেক তথ্যই দেবো, প্যাথোলজি নিয়ে দেবো, অনেক তথ্য দেবো। হ্যাঁ, আপনারা শুধু দেখুন। দেখুন, কারোর ধরেন কাশি হচ্ছে, ঠিক আছে, কাশি হচ্ছে, সে দোকান থেকে এমনি বলে মুখে বলে একটা কফ সিরাপ নিয়ে যাচ্ছে, আবার নিচ্ছে, তাহলে কিছুতেই কাশি সারছে না। আমার এখানে উদাহরণ দিচ্ছি, ধরেন আমাদের মেডিসিন ডাক্তারকে দেখাতে এলো, মেডিসিন ডাক্তার চেস্ট চেক করে কাশির সিরাপ, অ্যান্টিবায়োটিক যে কোনো অ্যান্টিবায়োটিক, সেপোডেম, অ্যামক্সিক্লাভ, ক্রিকসান মানে ক্যালিথ্রোমাইসিন, যে কোনো সিপিক্সিন, ট্যাক্সিমো, যে কোনো লিখলো, তার সাথে কফ সিরাপ লেখে। দেখুন, কারোর অ্যালার্জিক্যাল কাশি হয়, কারোর ইনফেকশনে কাশি হয়, কারোর টিবি হলে কাশির সাথে রক্ত ওঠে। এবারে সবাই না, কিছু কাস্টমার বলে যে আমাকে কাশির সিরাপটা দিতে হবে না, কাশির সিরাপটা বাড়িতে আছে। এটা কোনোদিন বন্ধুরা করবেন না। সেটা সবাই করে না, সবার ক্ষেত্রে বলছি না, কিছু কাস্টমার আছে এরকম, পাবলিক আছে এটা করে থাকে। কারণ কাশির সিরাপ বুকের ডাক্তাররা বুক চেক করে ভালো করে দিয়ে, যেমন এইটা দেখেন, অ্যাসকোইল এলএস, অ্যালেক্স এলএস, এটা হচ্ছে লিভোসালবুটামল, হাইড্রোক্লোরাইড, মানে এটা ভালো কাজ করে যাদের অ্যালার্জিক্যাল কাশি, শ্বাসকষ্টটা আছে, সেটা বেশি করে কাজ করে। এইটা দেখুন, অ্যাম্বোডিল প্লাস, এতে আছে অ্যামরক্সল হাইড্রোক্লোরাইড, এটা হচ্ছে ড্রাই কপে কাজ করে। আমি যতদূর জানি সেটা বলছি, প্রেসক্রাইব ডাক্তাররা করে, সেই শুনে সেই দেখে বলছি। এটা যেমন অ্যাসকোরিল এসএফ, সুগার ফ্রি, যাদের সুগার আছে তাদের জন্য এটা, যারা মিষ্টি খাওয়া বারণ, সুগার ফ্রি। এইটা দেখুন, এটা প্লেন অ্যামরক্সল আছে, মিউকোলাইট। হ্যাঁ, তো আমি বলবো ডাক্তার যে সিরাপটা লিখবে, অনেক পেশেন্ট শুধু অ্যান্টিবায়োটিক নিয়ে আর অন্য গ্যাসের ওষুধ যাই লিখুক নিয়ে চলে যায়, বলে সিরাপ আমার বাড়িতে কেনা আছে, আগে কিনেছি। খবরদার এই কাজ করবেন না, এতে আপনার অনেক ক্ষতি। আর আমি বলি, কাশি হলে বেশি দিন কাশি থাকলে, 3 দিনের বেশি কাশি থাকলে অবশ্যই ডাক্তার দেখাবেন। হ্যাঁ, অনেক কাশির সিরাপ এসে চায়, আমিও দিই, মিথ্যা কথা বলবো না, নর্মালি একটা কাশির সিরাপ দিয়ে দিই। কিন্তু বাচ্চাদের ক্ষেত্রে অনেক পেশেন্ট আছে, মানে অনেক পাবলিক আছে যারা কাশির সিরাপ চায়, খবরদার দেবেন না, খবরদার নেবেন না, এরকম করে দেবেন না বলছি, বলা ভুল হয়েছে, নেবেন না। কারণ বাচ্চাদের সবসময়ের জন্য ডাক্তার দেখাবেন, আপনাদের এটা গার্জেনদের খুব বড় মস্ত ভুল। এটা সেদিনকেই এটা 1.5 বছরের বাচ্চার বলছে কাশির সিরাপ দিতে, আমি দিইনি। হ্যাঁ, বড় মানুষ হলো, অ্যাডাল্ট হলো, 40-এর উপরে বয়স হলো, তাদের দেবেন, তাহলে ঠিক আছে। অতএব না। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, এখনও যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে রাখেন। অনেক তথ্য আমার কাছ থেকে পাবেন। আমি কোনো এডিট করে ভিডিও ছাড়ি না, আপনাদের বিনোদন দিতে পারি না, কিন্তু অনেক তথ্য আপনারা পাবেন। নমস্কার বন্ধুরা, আজকের মতো আমার ভিডিও শেষ করলাম।